আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা কাজ দেখাবো আমি। কাজটি হচ্ছে যে আপনার যে এসি পাওয়ার কানেকশন, এই লাইনটা ঢুকতেছে না। কেন ঢুকতেছে না সেটা আজকে আপনাদের দেখাবো আমি। তো এখানে আমার সুইচ দেওয়া আছে, এই সুইচটা ঠিক আছে কিনা সব ধাপে ধাপে আপনাদের ঠিক আছে মেপে দেখাবো। আর এখানটা সমস্যা হয়েছে কিনা তাও আপনাদের সব একটু দেখাবো আজকে আপনাদের। তো আপনারা সাথেই থাকবেন আমার। তারপরে আমি আমার এসি কানেকশনটা দেখব যে এসি কানেকশনটা ঠিক আছে, এসি তারটা ঠিক আছে না। একটা তার আমি এখানে লাগিয়ে নিয়েছি, আর একটা তার আমি এখানে লাগাবো, সাথেই থাকবেন। এক সাইড ঠিক আছে, তো আরেক সাইডে কানেকশনটা আমি করবো এখন। তারপরে দেখব যে আমার আর পিনটাও ভালো আছে। আর পিনটাও মানে ভালো আছে। আমার কেবল ক্লিপটা একদম ঠিক আছে, আমার একদম কিন্তু কেবল ঠিক আছে, এসি কেবল একদম কিন্তু ঠিক আছে। তো আমি এখন দেখব যে এখানটা কি হয়েছে। আমি দেখতে আছি আমার এই ফিউজটা কাটা, তো এখানে আমি আরেকটি ফিউজ দেব, আপনাদের আমি দিয়ে দেখাচ্ছি যে মানে কি সমস্যা হয়েছে। আরেকটা ফিউজ আমি ওখানে দেব। তারপরে আমার এই পুরনটাই আমি আরেকটা নতুন লাগিয়ে দেবো এখানে। তো লাইনটা দিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। আর অবশ্যই আপনার পাওয়ারের কাজ করতে গেলে পাওয়ার ফল্ট ঠিক আছে, পাওয়ার শর্টের কারণে ফিউজ নষ্ট হয়ে গেছে। তো পাওয়ারের কাজ করতে হলে অবশ্যই ঠিক আছে আপনার এই ফ্লাইব্যাগের এই যে আপনার লাইনটা আছে যে ভোল্টেজ হাই ভোল্টেজ, যেটা অবশ্যই আপনারা এটা খুলে নেবেন। যারা কাজ করার পূর্বে অবশ্যই এটা খুলে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এখান থেকে ঠিক আছে এই যে ঠিক আছে ডায়োডগুলো আছে পাওয়ারের, তো অবশ্যই এগুলো ঠিক আছে আপনার মিটার দিয়ে চেক করে নেবেন। ঠিক আছে, দেখা যায় ঠিক আছে আপনার পাওয়ার ফল্ট হলে ঠিক আছে আপনার ডায়োড যেতেই পারে, তো অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। তো আমার পাওয়ারটা একদম ঠিক আছে এখানে ঠিক আছে। আপনারা দেখা যায় যে গেছে ছোটো ছোটো যে ডায়োডগুলো আছে ওগুলো একদম ভালো না। তো আমি অনেক বেশি খাটতে যাইনি, তার জন্য ঠিক আছে আমি এখানে কিলে লাগিয়ে দিয়েছি। আর ঠিক আছে আমার কিন্তু ভোল্টেজ কিন্তু একবারে ঠিক আছে একুরেট আছে, আপনার 115 রাখছি আমি। তো সব কিছু একদম ভোল্টেজ কিন্তু একদম ঠিক আছে। আপনারা চাইলে এরকম ঠিক আছে অবশ্যই যত্ন সহকারে কাজ করবেন। তো এরকম কাজ করলে দেখা যায় পার্ট টু পার্ট ঠিক আছে আপনারাও সবাই সব কাজ করতে পারবেন। তো তো আমার এই ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই ঠিক আছে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন আপনার আমার চ্যানেলটা, আর পেজটাও ফলো করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। এরকম ঠিক আছে নিত্য নতুন অনেক কাজ আপনাদের সামনে নিয়ে আসবো আমি। তো ভালো থাকবেন।